गुड इवनिंग फ्रेंड्स, आमी अमरनाथ तुम्हारे सकल के स्वागत नहीं तुम्हारे प्रिय यूट्यूब चैनल एम एच एडुकेशन लैब वेस्ट बेंगल्स लार्जेस्ट एडुकेशनल नेटवर्क। तो आज के तुम्हारे साथ मोस्ट इम्पोर्टेंट 25 क्वेश्चन डिसकस करब जगह एग्जाम पॉइंट ऑफ व्यू थे खूब ही इम्पोर्टेंट। और जिसमें स्टूडेंटरा डब्ल्यू बी सी एस प्रिलिम्स 2021 प्रिपरेशन करो तेज क्योंकि खूब ही इफेक्टिव है कोर्सगुलो भलोक तुम्हारा क्योंकि सेशनगुलो देखो प्रथम के शेष अब भिडियो देखार चेषा करो और पार्ले प्रश्न जगह आलोचना करा एक खात नोट डाउन करते पर क्लियर। और जरा एखो हमारे चैनल सबसक्राइब करनी अति अवश्य चैनल सबसक्राइब कर दो और समस्त नोटिफिकेशन पीडिएफ पावर जो हमारे टेलिग्राम चैनल जॉइन कर नाओ समस्त लिंक क्योंकि डिस्क्रिप्शन बक्सर मध्य प्रोवाइड करा आछे क्लियर। और प्रत्येक दिन क्लासटी सन्धे 6টার समय आसे तुम्हारा चेष्टा कर प्रत्येक दिन क्लासटी भलो कर फलो करार क्लियर। तो आज के फर्स्ट क्वेश्चन देना कि आज व्हाट इज द पपुलेशन डेंसिटी अफ वेस्ट बेंगल। तो पश्चिमबंगे पपुलेशन डेंसिटी कत सठिक उत्तर ये अपशन डी 1029 पर स्कोयर किलोमीटर। तो एक देखे नहीं बेपारे द डेंसिटी अफ वेस्ट बेंगल स्टेट इज 1029 पर स्कोयर किलोमीटर। वेस्ट बेंगल स्टेट इज स्प्रेड ओवर 88,752 स्कोयर किलोमीटर। तो पश्चिमबंगे डेंसिटी हो पपुलेशन डेंसिटी हे 1029 पर स्कोयर किलोमीटर और पश्चिमबंगे जो राज्य आज से प्राय 88,752 स्कोयर किलोमीटर एरिया क्योंकि जुड़े आछे क्लियर। तो अलरेडी तुम्हारा स्क्रिने देखते मक टेस्ट फुल पैकेजर बेपारे और मक टेस्ट फुल पैकेजटी लॉन्च करा एम एच एडुकेशन लैबर पक्ष के डब्ल्यू बी सी एस 2021 प्रिलिम्स प्लस मेन्स एग्जाम के टार्गेट कर बैच 5 और लास्ट डेट और एडमिशन होच्छे 20th April 2021 क्लियर। कोर्स बेनिफिटगुलो तुम्हारे साथ एक बार डिसकस करनी टोटल तुम्हारा एखे 938 मक टेस्ट पावे तरह टोटल एमसीक्यू थाकबे 30,200 पुरोटाई मक पुरो मक टेस्ट किन्तु लेटेस्ट पैटर्न अनुजाई करा हुआ है और मक टेस्टगुलो देवार पर तुम्हारा सेखान थेके स्मार्ट रैंक एनालाइसिस करते पारबे। प्रत्येकटा एमसीक्यूर किन्तु डिटेल्स एक्सप्लेनेशन करा आछे वन इयर वैलिडिटी साथे तुम्हारा एटाके अनलिमिटेड टाइम्स अटेम्प्ट करते पारबे क्लियर। तुम्हारा मक टेस्टर मध्य क्यों पावे देखे ना एक बार चैप्टर वाइज मक टेस्ट पावे 350 ठीक है स्पीड टेस्ट पे जाबे 400 करंट अफेयर्स टेस्ट थाकबे 50 प्रिवियस इयर टेस्ट थाकबे 100 प्रिलिम्स फुल लेंथ टेस्ट थाकबे 20 एवं मेन्स फुल लेंथ टेस्ट थाकबे 20। विस्तार जो जानते चाओ एर बेपारे तुम्हारा अति अवश्य वीडियो डिस्क्रिप्शन बक्स फलो करो सेखाने किन्तु डिटेल्स इनफरमेशन प्रोवाइड करा आछे क्लियर। और एखन मक टेस्ट फुल पैकेजे 70% डिसकाउंट चलछे ऑन डिमांड अफ मेनी स्टूडेंट। तो आमरा किन्तु आबार तोमादेर जोन्नो 70% डिसकाउंट निये एसेछि जारा एखनो कोर्सेर मध्ये एनरोलमेंट करोनि अति शीघ्र किन्तु एनरोलमेंट करे नाओ। किभाबे तोमरा एनरोलमेंट करबे तोमादेरके एकबार प्रसेसटा बोले दिई प्रत्येकटा डेस्क्रिप्शन बक्सर प्रत्येकटा वीडियो डेस्क्रिप्शन बक्स तुम्हारा किन्तु ओखाने लिंकटा पेये जाबे ठीक आछे। ये लिंकटा तुम्हारा क्लिक करबे क्लिक करार पर तुम्हारा सेखाने एकटा अप्लाई कूपन कोड बोले एकटा अपशन पाबे ठीक आछे। अप्लाई कूपन कोड अपशने तुम्हारा क्लिक करे ओखाने टाइप कर देबे A2MH70 ठीक आछे A2MH70 एटा क्लिक करे बाय यूजिंग दिस एटाते क्लिक करबे। क्लिक करार पर तुम्हारा निजेर व्यालिड इमेल आईडी व्यालिड फोन नम्बर दिए तुम्हारा कोर्सटार मध्य एनरोलमेंट कर नाओ ठीक है। A2MH70 दिले तुम्हारा किन्तु 70% डायरेक्ट अफ पे जाबे क्लियर। अफार किन्तु 20th April अब्दि आछे जारा एखोनो किन्तु करनी एई कोर्सटार मध्य एनरोलमेंट तारा अति शीघ्र किन्तु कोर्सटार मध्य एनरोलमेंट करे नियो। यदि कोनो प्रब्लेम थाके अवश्य तुम्हारा कमेंट बक्से लिखे जानाबे आमरा तोमादेरके गाइड करे देब क्लियर। चलो नेक्स्ट क्वेश्चन देखो कि आछे व्हिच अफ द फलोइंग इंडस्ट्रियल टाउन इज नोन एज रूर अफ इंडिया। तो कौन पश्चिमबंगेर कौन इंडस्ट्रियल टाउन के जाना है एज अ रूर अफ इंडिया हिसेबे सठिक उत्तर है अपशन बी दुर्गापुर। तो पश्चिमबंग एक शहर दुर्गापुर सेटाके जाना है रूर अफ इंडिया हिसेबे। तो एक देखे नहीं बेपारे द दामोदर व्यलि विच स्ट्रेच फ्रम झारखंड टू वेस्ट बेंगल इज वन सच एरिया एंड इट्स नोन एज रूर अफ इंडिया। तो दामोदर व्यलि जी झारखंड के वेस्ट बेंगल अब्दि पूरा स्ट्रेच करा आछे तो ए पुरो एरिया बला है रूर अफ इंडिया हिसेबे और पश्चिमबंगे एक जैगा से दुर्गापुर से एक इंडस्ट्रियल टाउन से इंडस्ट्रियल टाउन का जाना है एज अ रूर अफ इंडिया हिसाब से क्लियर। चलो नेक्स्ट क्वेश्चन देखा कि आज इन वेस्ट बेंगल द रीजन नॉर्थ ऑफ गंगा इज नोन एज। तो पश्चिमबंगे राज्य मध्य गंगा नॉर्थ रीजन के कि हिसाब से जाना है सठिक उत्तर है ऑप्शन सी बारिंद। तो पश्चिमबंगे राज्य गंगार नॉर्थ रीजन के जाना है एज अ बारिंद हिसाब से एक देखे नहीं हमें बारिंद अल्सो कॉल्ड बारिंद ट्रैक्ट जियोग्राफिक रीजन इज अ पार्ट अफ नॉर्थ वेस्टर्न बांग्लादेश एंड नॉर्थ सेंट्रल वेस्ट बेंगल स्टेट अफ इंडिया। तो बारिंद जीटी नाम हो बारिंद ट्रैक्ट से एक जियोग्राफिक रीजन
আর এই রিজনটা পড়ছে নর্থ ওয়েস্টার্ন বাংলাদেশ এবং নর্থ সেন্ট্রাল ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, যেটা হচ্ছে গঙ্গার একটা নর্থ রিজন, সেটাকে জানা হয় অ্যাজ আ বারিন্দ হিসেবে। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চন দেখা কি আছে। দ্য হাইয়েস্ট রেলওয়ে স্টেশন অফ দ্য ওয়ার্ল্ড ইজ সিচুয়েটেড অ্যাট ঘুম নিয়ার দার্জিলিং অ্যাট অ্যান অ্যাল্টিটিউড অফ। তো দার্জিলিংয়ে আমরা জানি সারা বিশ্বের সবথেকে উচ্চ একটা রেলওয়ে স্টেশন আছে, সেটার নাম হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশন। তো এই যে ঘুম যে রেলওয়ে স্টেশনটি আছে দার্জিলিংয়ের মধ্যে, তার অল্টিটিউড কত? সঠিক উত্তরে যাবে অপশনে 2258 মিটার। তো ঘুম যেটা হচ্ছে দার্জিলিংয়ের একটা সব সারা পৃথিবীর সবথেকে হাইয়েস্ট একটা রেলওয়ে স্টেশন, তার অল্টিটিউড হচ্ছে 2258 মিটার। তো একটু দেখে নিয়ে ব্যাপারে, ঘুম রেলওয়ে স্টেশন অফ দার্জিলিং হিমালয়াস রেলওয়ে ইজ দ্য হাইয়েস্ট রেলওয়ে স্টেশন ইন দ্য ইন্ডিয়া। ইট ইজ সিচুয়েটেড অ্যাট অ্যাল্টিটিউড অফ 2258 মিটার, অর্থাৎ 7407 ফিট। তো ঘুম রেলওয়ে স্টেশন যদি দার্জিলিং হিমালয়ের রেলওয়ের মধ্যে পড়ে, তো সেটা হচ্ছে সারা বিশ্বের সবথেকে উঁচু একটা রেলওয়ে স্টেশন। তো এই রেলওয়ে স্টেশনের অ্যাল্টিটিউড হচ্ছে প্রায় 2258 মিটার, অর্থাৎ 7407 ফিট উঁচু। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চন আর কি আছে। হোয়াট ইজ দ্য নেম অফ দ্য আইল্যান্ড হুইচ ইজ ইমার্জিং গ্র্যাজুয়ালি নিয়ার দ্য এস্টুয়ারি অফ গঙ্গা। তো একটা আইল্যান্ড যেটা গঙ্গার এস্টুয়ারিতে গ্র্যাজুয়ালি ইমার্জ করছে, তো সেই আইল্যান্ডটির নাম কি? সঠিক উত্তর যাবে অপশন সি, পূর্ভাষা। তো পূর্ভাষা হচ্ছে একটা আইল্যান্ড যেটা গঙ্গার এস্টুয়ারিতে আস্তে আস্তে ইমার্জ করছে। ক্লিয়ার? নেক্সট কোয়েশ্চন আর কি আছে। হুইচ ইজ দ্য হাইয়েস্ট প্লেস অফ ওয়েস্ট বেঙ্গল। তো পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে সবথেকে উঁচু জায়গার নাম কি? সঠিক উত্তর যাবে অপশন সি, সান্দাকফু। তো সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের সবথেকে উঁচু একটি জায়গা। তো একটু দেখে নিয়ে ব্যাপারে, সান্দাকফু অর সান্দাকপুর 3636 মিটার, অর্থাৎ 11930 ফিট, ইজ এ মাউন্টেন পিক ইন দ্য সিঙ্গালালা রিজিট অফ বর্ডার বিটুইন ইন্ডিয়া অ্যান্ড নেপাল। ইট ইজ দ্য হাইয়েস্ট পয়েন্ট অফ দ্য রিজিট অ্যান্ড দ্য স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল। তো সান্দাকফু, যেটি আরেকটা নাম হচ্ছে সান্দাকপুর, যেটি উচ্চতা হচ্ছে 3636 মিটার, অর্থাৎ 11930 ফিট, এটা হচ্ছে একটা মাউন্টেন পিক যেটি সিঙ্গালালা রিজিটের মধ্যে আছে। এটা কোথায় আছে? ভারত এবং নেপাল বর্ডারের মধ্যে আছে। আর পশ্চিমবঙ্গ রাজ্যের সবথেকে উঁচু পয়েন্ট হচ্ছে এই সান্দাকফু জায়গাটি। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চন কি আছে। উইচ আর দ্য ফলোয়িং আর দ্য সোর্সেস অফ দামোদর রিভার। তো দামোদর রিভার কোন জায়গা থেকে অরিজিনেট করেছে? সঠিক উত্তরে যাবে অপশন সি, রাজমহল হিলস। তো জেনারেলি দামোদর রিভার কিন্তু রাজমহল হিলস থেকে তার সোর্স বা সেখান থেকে সে অরিজিনেট করেছে, ঠিক আছে। আর দুটো দামোদর রিভারের ট্রিবিউটারি আছে, সেটা হচ্ছে বোকারো এবং কোনার। চলো নেক্সট কোয়েশ্চন কি আছে। ওয়েস্ট বেঙ্গল লাইজ বিটুইন। তো পশ্চিমবঙ্গ যে রাজ্যটি আছে তার ল্যাটিটিউড এবং লংগিটিউড কত? তো সঠিক উত্তরে যাবে অপশন এ, 85° 50' ইস্ট টু 89° 50' ইস্ট। তো এর ব্যাপারে একটু দেখে নিই আমরা। ওয়েস্ট বেঙ্গল ইজ অন দ্য ইস্টার্ন বটল নেক অফ ইন্ডিয়া, স্ট্রেচিং ফ্রম দ্য হিমালয়াস ইন দ্য নর্থ টু দ্য বে অফ বেঙ্গল ইন দ্য সাউথ। তো ওয়েস্ট বেঙ্গল হচ্ছে ভারতের বটল নেক, যেটাকে জানা হয় বটল নেক। আর এর রেঞ্জ স্টার্ট করতে করছে হিমালয়া, নর্থে হিমালয় থেকে স্টার্ট হচ্ছে এবং সাউথে কোথা থেকে যাচ্ছে? বে অফ বেঙ্গল অব্দি এটি এর এরিয়াটা স্ট্রেচ করা আছে। ইট লাইজ বিটুইন 85° 50' অ্যান্ড 89° 50' ইস্ট লংগিটিউড অ্যান্ড 21° 25' অ্যান্ড 27° 13' নর্থ ল্যাটিটিউড। তো এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের লংগিটিউড এবং ল্যাটিটিউডের কারেক্ট পজিশন। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চন আর কি আছে। এরিয়া ওয়াইজ ওয়েস্ট বেঙ্গল ইজ রাফলি আইডেন্টিক্যাল টু। তো যদি এরিয়া ওয়াইজ দেখা যায়, তাহলে পশ্চিমবঙ্গ রাজ্যর এই যে চারটে দেশের নাম দেওয়া আছে, চারটে দেশের মধ্যে পশ্চিমবঙ্গ যে রাজ্যটি আছে সেটি কোন দেশের মোটামুটি এর এরিয়াটি বিলং করে, ঠিক আছে, অ্যাপ্রক্সিমেটলি? সঠিক উত্তরে যাবে অপশন এ, হাংরি। তো হাংরি যে এরিয়াটা আছে সেটা হচ্ছে প্রায় 93,030 স্কোয়ার কিলোমিটার, আর পশ্চিমবঙ্গ রাজ্যের হচ্ছে 88,752 স্কোয়ার কিলোমিটার। তো বলতে পারি যে হাংরি যে পুরো এরিয়াটা আছে, সেই পুরো যে দেশটা হাংরি পুরো দেশটা আছে, তার যেহেতুটা এরিয়া অ্যাপ্রক্সিমেটলি তার থেকে একটু কম হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের রাজ্যের এরিয়াটি, ঠিক আছে। তো এর ব্যাপারে একটু দেখে নিই আমরা। হাংরি কভার অ্যান এরিয়া অফ 93,030 স্কোয়ার কিলোমিটার। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইজ স্প্রেড ওভার 88,752 স্কোয়ার কিলোমিটার। ক্লিয়ার? বুঝতে পেরেছো? হাংরি যে রাজ্যটি, হাংরি যে দেশটি আছে তার এরিয়া হচ্ছে 93,030 স্কোয়ার কিলোমিটার, এবং পশ্চিমবঙ্গ যে রাজ্যটি আছে তার এরিয়া হচ্ছে 88,752 স্কোয়ার কিলোমিটার। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চন দেওয়া কি আছে। হুইচ সিটি অফ ওয়েস্ট বেঙ্গল ইজ কল্ড গেটওয়ে অফ নর্থ ইস্ট ইন্ডিয়া। তো পশ্চিমবঙ্গের কোন শহরটাকে জানা হয় নর্থ ইস্ট ইন্ডিয়ার গেটওয়ে হিসেবে? সঠিক উত্তরে যাবে অপশন সি, শিলিগুড়ি। তো শিলিগুড়ি যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের একটা শহর, তো সেই শহরটিকে জানা হয় নর্থ ইস্ট ইন্ডিয়ার গেটওয়ে হিসেবে।
তো একটু দেখে নিই এর ব্যাপারে। শিলিগুড়ি ইজ সিচুয়েটেড অ্যাট দ্য বেস অফ হিমালয়ান মাউন্টেন ইন দ্য প্লেন্স অফ দার্জিলিং ডিস্ট্রিক্ট বাই আ সাইড অফ রিভার মহানন্দা। তো শিলিগুড়ি কোথায় আছে, সেটা হচ্ছে হিমালয় মাউন্টেনের বেসে, আর সেটা হচ্ছে একটা দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, আর তার পাশে একটা রিভার হয়, সেই রিভারটির নাম হচ্ছে মহানন্দা। ইট ইজ দ্য সেকেন্ড লার্জেস্ট সিটি ইন ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড নোন অ্যাজ গেটওয়ে অফ নর্থ ইস্টার্ন ইন্ডিয়া। আর এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট সিটি, ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট সিটি পশ্চিমবঙ্গের মধ্যে, আর এই সিটিটিকে জানা হয় নর্থ ইস্ট ইন্ডিয়ার গেটওয়ে হিসেবে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনটা কি আছে। দ্য ওল্ডেস্ট কোল ফিল্ড অফ দামোদর ভ্যালি রিজন ইজ, সবথেকে পুরনো দামোদর ভ্যালি রিজনের কোলফিল্ডের নাম কি? সঠিক উত্তরে যাবে অপশন সি রানীগঞ্জ। তো রানীগঞ্জ হচ্ছে দামোদর ভ্যালি রিজনের সবথেকে পুরনো একটা কোলফিল্ড। একটু দেখে নিয়ে ব্যাপারে, রানীগঞ্জ কোলফিল্ড ইজ প্রাইমারিলি লোকেটেড ইন দ্য আসানসোল অ্যান্ড দুর্গাপুর সাব ডিভিশন অফ পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো রানীগঞ্জ যে কোলফিল্ডে আছে সেটা কিন্তু প্রাইমারি যে লোকেশন হচ্ছে আসানসোল দুর্গাপুর সাব ডিভিশন পশ্চিম বর্ধমানের ডিস্ট্রিক্টের মধ্যে এটি পড়ে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনটা কি আছে, ডাউনস্ট্রিম ইন্ডাস্ট্রিজ আর কামিং আপ অ্যাট, যে সমস্ত ডাউনস্ট্রিম ইন্ডাস্ট্রিজগুলো আছে সেগুলো কোথায় আস্তে আস্তে উঠতে চলেছে? সঠিক উত্তরে যাবে অপশন ডি হলদিয়া। তো হলদিয়া যেটা একটা জায়গা পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে, সেখানে যে সমস্ত ডাউনস্ট্রিম ইন্ডাস্ট্রিজগুলো আছে সেগুলো আস্তে আস্তে কিন্তু উঠছে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন কি আছে, আদ্রা অফ পুরুলিয়া ডিস্ট্রিক্ট ইজ নোন ফর, পুরুলিয়া ডিস্ট্রিক্টের একটা জায়গা আছে আদ্রা, তো সেই আদ্রা জায়গাটি কী জন্যে ফেমাস? সঠিক উত্তরে যাবে অপশন বি রেলওয়ে জাংশন। তো আদ্রা হচ্ছে একটা ইম্পর্টেন্ট রেলওয়ে জাংশন পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে। একটু দেখে নিয়ে ব্যাপারে, আদ্রা ইজ এ টাউন অ্যান্ড রেলওয়ে কলোনি সিচুয়েটেড ইন দ্য রঘুনাথপুর সাব ডিভিশন অফ পুরুলিয়া ডিস্ট্রিক্ট ইন দ্য ইন্ডিয়ান স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল। তো আদ্রা হচ্ছে একটা টাউন যেটি একটা হচ্ছে রেলওয়ে কলোনি যেটা রঘুনাথ সাব ডিভিশন পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, আর এটা কিন্তু ওটা একটা জাংশন, আদ্রা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জাংশন পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনটা কি আছে, সল্ট লেক হ্যাজ বিকেম আ সেন্টার অফ, সল্ট লেক যেটা কলকাতায় আছে সেই সল্ট লেক জায়গাটি কিসের জন্য আস্তে আস্তে এই জায়গাটি ফেমাস হতে চলেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আইটি ইন্ডাস্ট্রি। তো প্রচুর আইটি ইন্ডাস্ট্রি কিন্তু সল্ট লেক জায়গাটার মধ্যে আস্তে আস্তে হচ্ছে বা প্রচুর আছে, তো সেই জন্য সল্ট লেক জায়গাটা কিন্তু আইটি ইন্ডাস্ট্রির জন্য খুবই ফেমাস। তো একটু দেখে নিই এবার, দ্য সানবার্নস টাউনস অফ কলকাতা হ্যাজ রিসেন্টলি উইটনেস ট্রিমেন্ডাস গ্রোথ ইন দ্য টার্মস অফ নিউ কমার্শিয়াল ডেভেলপমেন্ট অ্যান্ড এমার্জেন্স অফ আইটি হাব। তো সানবার্নস যে সমস্ত জায়গাগুলো আছে কলকাতা, তার মধ্যে একটা সল্ট লেক, তো সেই জায়গাটা কিন্তু প্রচুর আইটি কোম্পানিজ নতুন তৈরি হচ্ছে এবং প্রচুর এখানে আইটি কোম্পানিজ আছে, তো সেই জন্য সল্ট লেক যে জায়গাটি আছে সেটাকে জানা হয় অ্যাজ আ আইটি হাব হিসেবে। ক্লিয়ার? চলো নেক্সট দেখে নাও কি আছে, সিঙ্কোনা কাল্টিভেশন ইজ মেইনলি প্র্যাকটিসিং। তো সিঙ্কোনা যেটা হচ্ছে একটা মেডিসিনাল প্ল্যান্ট, তার কাল্টিভেশন পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে কোন জায়গায় এটি করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মংপু অ্যান্ড মুংসং। তো এই দুটো জায়গা আছে পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে, তো সেই জায়গায় কিন্তু সিঙ্কোনা কাল্টিভেশনটি জেনারেলি প্র্যাকটিস করা বা কাল্টিভেশন করা হয়। একটু দেখে নেওয়ার ব্যাপারে, সিঙ্কোনা প্ল্যান্টেশন মুনসং ওয়াজ এস্টাবলিশড ইন দ্য ইয়ার 1901। তো সিঙ্কোনা যে কাল্টিভেশনটি শুরু হয়েছিল মুনসংয়ে সেটা হচ্ছে কত, 1901 সালে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখে না কি আছে, হাউ মেনি মিউনিসিপ্যাল টাউন্স ইন ওয়েস্ট বেঙ্গল অ্যাট প্রেজেন্ট ইজ। তো বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যের মধ্যে কতগুলি মিউনিসিপ্যাল টাউন্স আছে? সঠিক উত্তরে যাবে অপশন এ 122টি। তো বর্তমানে ওয়েস্ট বেঙ্গল রাজ্যের মধ্যে প্রায় 122টি মিউনিসিপ্যাল টাউন্স আছে। একটু দেখে নিয়ে ব্যাপারে, দ্য নাম্বার অফ মিউনিসিপ্যাল টাউন্স হ্যাভ গন আপ ফ্রম 93 ইন 1951 টু 122 ইন 2000। তো 1951 সালে 93টি কিন্তু মিউনিসিপ্যাল টাউন্স ছিল, আর 2000 সালে কিন্তু সেখান থেকে 122টি কিন্তু মিউনিসিপ্যাল টাউন্স আছে পশ্চিমবঙ্গের রাজ্যের মধ্যে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখা কি আছে, দ্য নাম্বার অফ ডিস্ট্রিক্ট ইন ওয়েস্ট বেঙ্গল অ্যাট প্রেজেন্ট ইজ। তো বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে কতগুলো ডিস্ট্রিক্ট আছে? সঠিক উত্তরে যাবে অপশন ডি 23। তো বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে 23টি কিন্তু ডিস্ট্রিক্ট আছে। দেখে নিই ব্যাপারে, দের আর টোটাল 23 ডিস্ট্রিক্ট ইন ওয়েস্ট বেঙ্গল অ্যাট প্রেজেন্ট। তো বর্তমানে 23টি কিন্তু ডিস্ট্রিক্ট আছে পশ্চিমবঙ্গের রাজ্যের মধ্যে। নেক্সট কোশ্চেনটা কি আছে, বারাকার ইজ দ্য মেজর ট্রিবিউটারি অফ, বারাকার যে নদীটি আছে সেটি, সেই নদীটি কোন মেন নদী থেকে এটি বেরিয়েছে? অলরেডি তোমাদেরকে আমি বলে দিচ্ছি বারাকার হচ্ছে দামোদর নদীর থেকে, কিন্তু দামোদর নদীর ট্রিবিউটারি হচ্ছে বারাকার এবং কোনার। তো এর সঠিক উত্তরে যাবে অপশন সি দামোদর। তো তোমাদের জানোই অ্যান্সারটা যে দামোদরের দুটো ট্রিবিউটারি আছে, একটা হচ্ছে বারাকার আর একটা হচ্ছে কোনার। তো একটু দেখে নিয়ে ব্যাপারে, দ্য বারাকার রিভার ইজ দ্য মেন ট্রিবিউটারি অফ দামোদর রিভার ইন ইস্টার্ন ইন্ডিয়া। তো ইস্টার্ন ইন্ডিয়ার মেন যে ট্রিবিউটারি হচ্ছে দামোদর রিভারের সেটা হচ্ছে
বারাকার রিভার। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আগে আছে, নবদ্বীপ টু বে অফ বেঙ্গল দ্য গঙ্গা রিভার ইজ নেমড অ্যাজ। নবদ্বীপ থেকে বে অফ বেঙ্গল এই পুরো জায়গাটার মধ্যে গঙ্গা যে রিভারটি আছে সেটির নাম কি হিসেবে জানা হয়? সঠিক উত্তরে যাবে অপশন বি, হুগলি। তো যখনই গঙ্গা নবদ্বীপ ঢুকে সেখান থেকে কিন্তু তার নাম চেঞ্জ হয়ে যায় হুগলি রিভার হিসাবে, আর পুরো টানা কিন্তু বে অফ বেঙ্গল অবধি কিন্তু আমরা জানি এই গঙ্গা রিভারটাকে অ্যাজ আ হুগলি রিভার। তো একটু দেখে নিই ব্যাপারে, হুগলি রিভার, হুগলি অলসো স্পেল্ড অ্যাজ হুগলি রিভার ইন ওয়েস্ট বেঙ্গল স্টেট নর্থ ইস্টার্ন ইন্ডিয়া অ্যান্ড আর্ম অফ গ্যাঞ্জেস রিভার। ইটস প্রোভাইডস অ্যাক্সেস টু কলকাতা ফ্রম বে অফ বেঙ্গল। ইট ইজ ফর্মড বাই দ্য জাংশন অফ ভাগীরথী অ্যান্ড জলঙ্গি রিভার অ্যাট নবদ্বীপ। তো হুগলি, যেটি আরেকটা নাম হচ্ছে হুগলি রিভার, পশ্চিমবঙ্গ কিন্তু খুবই ফেমাস, আর এটা হচ্ছে একটা গঙ্গার একটা কিন্তু আর্ম। আর এই রিভার যখনই নবদ্বীপে ঢুকে সেখানে কিন্তু একটা জাংশন হিসেবে ফর্ম হয় ভাগীরথী এবং জলঙ্গিনি রিভার সাথে নবদ্বীপের মধ্যে। তো সেখান থেকে সেই রিভারটি নতুন নামকরণ করে হয়ে যায় হুগলি রিভার, ঠিক আছে? আর এই হুগলি রিভারের নামটা কিন্তু নবদ্বীপ থেকে শুরু হয় অ্যাট লাস্ট একদম বে অফ বেঙ্গল অবধি কিন্তু রিভারটিকে জানা হয় অ্যাজ আ হুগলি রিভার হিসেবে। বুঝতে পারছো? কিন্তু এটা হচ্ছে কিন্তু রিভার গঙ্গা, গঙ্গা নদীরই কিন্তু একটা আর্মস বলা চলে। চলো নেক্সট কোশ্চেনটা কি আছে, ল্যাটেরাইট সয়েল ইন ওয়েস্ট বেঙ্গল আর ফাউন্ড ইন। তো বেশি পরিমাণে যে ল্যাটেরাইট সয়েলটি আছে সে সয়েলটি কোন জায়গায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জেনারেলি দেখা যায়? সঠিক উত্তরে যাবে অপশন বি, বাঁকুড়া। তো ম্যাক্সিমাম যে ল্যাটেরাইট সয়েলটি আছে সেটা কিন্তু বাঁকুড়া রিজন বা বাঁকুড়া ডিস্ট্রিক্টের উপরে জেনারেলি আমরা দেখতে পাই। তো একটু দেখে নিই এর ব্যাপারে, দিস সয়েল ইজ ফাউন্ড ইন ওয়েস্টার্ন প্লেটু রিজন, দিস সয়েল ইজ ফাউন্ড ইন ডিস্ট্রিক্ট অফ বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মিদনাপুর, সাম এরিয়া অফ বারহিন্দ অ্যান্ড মধুপুর ফরেস্ট এরিয়া। তো সয়েল যে মানে ওয়েস্টার্ন প্লেটু রিজনে যে ম্যাক্সিমাম যে সয়েলটি আছে সেটা হচ্ছে ল্যাটেরাইট সয়েল, আর এই সয়েলটি কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে দেখা যায়, সেটা হচ্ছে বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মিদনাপুর এবং কিছু এরিয়া হচ্ছে বারিন্দ এবং কিছু মধুপুর ফরেস্ট এরিয়ার মধ্যে কিন্তু ল্যাটেরাইট সয়েলটি দেখা যায়। তো অপশন অনুযায়ী এখানে দেখা গেছে যে অপশন অনুযায়ী কিন্তু বাঁকুড়ায় পড়ছে, তো এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কি বাঁকুড়া। তো বেশি পরিমাণে যে ল্যাটেরাইট সয়েলটি হয় সেটা কিন্তু বাঁকুড়া রিজনের মধ্যেই দেখা যায়। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনটা কি আছে, অ্যাকর্ডিং টু 2011 সেন্সাস দ্য ফিমেল লিটারেসি রেট ইন ওয়েস্ট বেঙ্গল ইজ। তো 2011 সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে ফিমেল লিটারেসি রেটটি কত? সঠিক উত্তরে যাবে অপশন ডি, 76.26%। তো পশ্চিমবঙ্গ রাজ্য 2011 যখন সেন্সেক্স হয়েছিল সেখানে দেখা গেছে যে ফিমেল লিটারেসি রেটটা হচ্ছে 76.26%। তো একটু দেখে নিয়ে ব্যাপারে, লিটারেসি রেট অফ ওয়েস্ট বেঙ্গল হ্যাজ সিন আপওয়ার্ড ট্রেন্ড ইন 76.26% অ্যাজ পার 2011 পপুলেশন সেন্সাস। অন দ্যাট মেল লিটারেসি রেট স্ট্যান্ড অ্যাট 81.69% ওয়াইল ফিমেল লিটারেসি স্ট্যান্ড অ্যাট 70.54%। তো দেখা গেছে যে ওয়েস্ট বেঙ্গলের যে লিটারেসি রেটটা সেটা কিন্তু একটু আপট্রেন্ড হয়েছে, 76.26% হয়েছে 2011 সেন্সাস হিসাবে। সেখানে মেলের যে লিটারেসি রেটটা হচ্ছে সেটা হচ্ছে 81.69% এবং ফিমেল লিটারেসি রেটটা হচ্ছে সেটা হচ্ছে 70.54%। একটু কোয়েশ্চেনটা কারেক্ট করে নিও এখানে, অ্যাকর্ডিং টু 2011 সেন্সাস লিটারেসি রেট হবে, ফিমেলটা কেটে দাও, এটা শুধু লিটারেসি রেট হবে, ঠিক আছে? ফিমেলটা বাই মিস্টেক চলে এসেছে, লিটারেসি রেট কত ওয়েস্ট বেঙ্গল সেটা হচ্ছে কারেক্ট আনসার। তো সেটা হচ্ছে 76.26% হচ্ছে 2011 সেন্সাস অনুযায়ী, আর সেখানে মেল যে লিটারেসি রেট হচ্ছে সেটা হচ্ছে 81.69% এবং ফিমেল লিটারেসি রেট হচ্ছে 70.54%। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনটা কি আছে, ইন ওয়েস্ট বেঙ্গল সিল্ক ইন্ডাস্ট্রি ইজ ফাউন্ডিং। পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে সিল্ক ইন্ডাস্ট্রি কোথায় জেনারেলি দেখা যায়, খুবই ফেমাস, সেটা হচ্ছে মুর্শিদাবাদ। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। সিল্ক উইভিং ইন্ডাস্ট্রি ইন দ্য স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল ইজ ভার্চুয়ালি কনফাইন্ড টু দ্য ডিস্ট্রিক্ট অফ মুর্শিদাবাদ অ্যান্ড অ্যাডজেসেন্ট এরিয়া অফ বীরভূম ডিস্ট্রিক্ট। তো ম্যাক্সিমাম যে সিল্ক ইন্ডাস্ট্রি বা সিল্ক উইভিং ইন্ডাস্ট্রি যেগুলো আমরা দেখতে পাই পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে সেগুলো কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে, আর কিছু কিছু বীরভূম ডিস্ট্রিক্টটা আছে সেখানেও কিন্তু আমরা সিল্ক উইভিং ইন্ডাস্ট্রিগুলো জেনারেলি দেখতে পাই। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনটা কি আছে, ইন ওয়েস্ট বেঙ্গল প্ল্যান্টেশন এগ্রিকালচার ইজ ফাউন্ড ইন। পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে প্ল্যান্টেশন এগ্রিকালচারটি জেনারেলি আমরা কোথায় দেখতে পাই? সঠিক উত্তরে যাবে অপশন বি, দার্জিলিং। তো দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে জেনারেলি আমরা কিন্তু প্ল্যান্টেশন এগ্রিকালচারগুলো দেখতে পাই। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনটা কি আছে, চিত্তরঞ্জন ইজ ইন ওয়েস্ট বেঙ্গল ইজ ওয়েল নোন ফর ইটস। তো চিত্তরঞ্জন খুবই একটা ফেমাস জায়গা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তো সেই জায়গাটি কিসের জন্য খুব ফেমাস? সঠিক উত্তরে যাবে অপশন
বি লোকোমোটিভ ওয়ার্কস। তো চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস কিন্তু খুবই ফেমাস সারা ভারতের মধ্যে, আর চিত্তরঞ্জন হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ে, তো সে কারণে চিত্তরঞ্জন খুবই ফেমাস হচ্ছে লোকোমোটিভ ওয়ার্কসের জন্য। তো একটু দেখে নিয়ে ব্যাপারে, চিত্তরঞ্জন ইজ আ সেন্সাস টাউন ইন দ্য সালানপুর সিডি ব্লক ইন দ্য আসানসোল সদর ডিভিশন অফ পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট ইন দ্য স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া। ইট ইজ পপুলারলি নোন অ্যাজ চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস। তো চিত্তরঞ্জন খুবই একটা সারা ভারতের কিন্তু একটা খুবই ফেমাস জায়গা। সেটা কোথায় পড়ে? সেটা হচ্ছে সালানপুর সিডি ব্লক আসানসোল সদর ডিভিশনে। আর এটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে? সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে এটি পড়ছে। আর এখানে কিন্তু চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসের জন্য জায়গাটি খুবই ফেমাস। ক্লিয়ার? চলো তো আজকে শেষ প্রশ্ন দেখে না কি আছে। অ্যামং ওয়েস্ট বেঙ্গলস ডিস্ট্রিক্ট দ্য লোয়েস্ট হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স ইজ রেকর্ডেড ফর। তো সারা পশ্চিমবঙ্গ যে সমস্ত ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে লোয়েস্ট হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স কোথায় দেখা গেছে? সঠিক উত্তরে যাবে অপশন বি পুরুলিয়া। তো পুরুলিয়া হচ্ছে পশ্চিমবঙ্গের একটা ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের মধ্যে দেখা গেছে সবথেকে লোয়েস্ট হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। ক্লিয়ার? তো এগুলো ছিল 25টা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির উপরে খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস, যেগুলো তোমাদের আর সমস্ত কোয়েশ্চেন যেগুলো তোমাদের সাথে ডিসকাস করেছি সেগুলো কিন্তু এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ইম্পর্টেন্ট। আশা করছি এখান থেকে কিছু কোয়েশ্চেন তোমরা কমন পেতে পারো। তো ভালো করে পড়বে সেশনটা, ভালো করে দেখার চেষ্টা করবে, এবং যে সমস্ত প্রশ্নগুলো এখানে আলোচনা করেছি যদি তোমরা টাইম পাও কোয়েশ্চেনগুলো, যদি রিকোয়েস্ট করছি কোয়েশ্চেনগুলো একটু খাতায় নোট ডাউন করে নিও, কারণ খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো। বারবার বলছি কোয়েশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হয়তো তোমরা এখান থেকে কমন পরীক্ষায় পেলেও পেতে পারো। বুঝতে পেরেছো? আর একটা রিকোয়েস্ট করবো সকলের কাছে, আমাদের এখনও টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন করেনি অতি অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। সমস্ত কিন্তু ক্লাসের নোটিফিকেশান পিডিএফ, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ ওখানে শেয়ার করা হচ্ছে। এখনও যারা আমাদের চ্যানেল জয়েন করেনি সেখানে কিন্তু অবশ্যই যুক্ত হয়েছিল। আর এখনও যারা আমাদের এমএচ এডুকেশন ল্যাব অ্যাপটি ডাউনলোড করেনি অতি শীঘ্র অ্যাপটি ডাউনলোড করে নাও। আর 20th April লাস্ট কিন্তু অ্যাডমিশন এনরোলমেন্ট চলবে মক টেস্টের, ফুল মক টেস্ট কোর্সের উপরে। আর 70% কিন্তু অফার দিও, যারা এখনও অফারটা এনরোলমেন্ট করেনি বা অফারটি এখনও অ্যাভেল করেনি তার অতি অবশ্যই কিন্তু অফারটি অ্যাভেল করো না। এত বড় অফার কিন্তু আর কোনোদিন দেওয়া হবে না আমাদের চ্যানেলের মধ্যে। ক্লিয়ার? তো আজকে ক্লাসটি আমি এখানে শেষ করছি। ক্লাস যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, অবশ্যই সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করো, ভিডিওটা নিজের বন্ধুবান্ধব গ্রুপসের মধ্যে শেয়ার করো। আর এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যখনই কোনো ভিডিও আপলোড হবে চ্যানেলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। থ্যাংক ইউ।